করছো আর মাই ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক ওয়েলকাম আর অনেক অনেক ভালোবাসা। আমি সুস্মিতা আর এখন বাজে 10:30 আর সকালে আমার অর্ধেক কাজ কমপ্লিট। বাসন মাজা সকালের বাসি কাজ তো হয়ে গেছে, সকালেই হয়ে গেছে। আর বাসন মাজা হয়ে গেছে। রাত্রে যে বাসনগুলো ছিল কালকে রাত্রে যে বাসনগুলো আমি রেখে দিয়েছিলাম মাজিনি, সেগুলো মাজা হলো। তারপরে নাস্তা খাওয়া হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে আলুর তরকারি করেছিলাম, আলুর তরকারি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে গেছে। আমি যেহেতু মুড়ি খাই না ওই জন্য আমি খেয়েছি ভাত, কুকারে অল্প করে ভাত করে নিয়েছিলাম, দিয়ে ডিম সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর হাজবেন্ড ছেলে মেয়ে আলু তরকারি দিয়ে মুড়ি খেয়েছে আর ডিম সেদ্ধ খেয়েছে। আর এখন ডিম সেদ্ধটা প্রতিদিনই খাচ্ছি, তার কারণ হচ্ছে করোনার জন্য এখন ডিম সেদ্ধটা প্রতিদিন আমরা সকালবেলা খাচ্ছি। আর হাতেই মাত্র ভাত চাপিয়ে এলাম। আজকে আবার জামা প্যান্টও কাচা আছে। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি আমার ফ্রিজটা অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি, আজকে আমি ফ্রিজটা পরিষ্কার করব, সেটা তোমার সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের কাছে আমি রিকোয়েস্ট, প্লিজ আমার একটু সাপোর্ট করো। তোমরা আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো। তাহলে চলো আমি আমার কাজগুলো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আমি ফ্রিজটা পরিষ্কার করবো, সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো আগে কাজগুলো গুছিয়ে নিই, রান্নাটা করে নিই। আর আজকে রান্না মনে হয় হাজব্যান্ড বললো যে মটন আনবো, যদি মটন পাই আনবে, নাহলে সবজি করতে হবে, কিছু করার নেই। তাহলে চলো কাজগুলো করে নিই। আর ছেলে মেয়ে ওখানে ক্যারাম খেলছে, সব সময় ঝগড়া অন্য বড় ঝগড়া লেগে আছে। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তো তোমাদের ছেলে মেয়ে এরকম করে কি না। না আমার ছেলে মেয়ে শুধু বেশি বেশি করে, আমি বুঝতে পারি না। আমার তো মনে হয় যে আমার ছেলে মেয়ে এত এরকম করে, মানে কি বলবো, এত বদমাইশ করে, এত ঘর নোংরা করে, মানে কি বলবো। আমি সারাদিন কাজ করে করে আপনার আলা হয়ে যায়। ঘর একেই তো কাজ, এত কাজ সারাদিন আমাকে এক হাতে কাজগুলো করতে হয়, এতগুলো লোকের রান্না, তারপরে এত কাজ এক হাতে করতে হয়। তার মধ্যে আবার ছেলে মেয়ে ঝগড়া করবে, আবার ঘরগুলো নোংরা করবে। দেখো যেন ক্যারাম খেলছি, তোমার দেখা চলো। দুটো বদমাইশ মিলে ক্যারাম খেলছে এখানে, এই দেখো বুঝেছো, যেন কত মিল, এক্ষুনি ঝগড়া লাগবে। কিট্টু কখন ঝগড়া করবি ভাইয়ের সঙ্গে? এর মনে হচ্ছে কত মিল দু ভাই বোনে, কিন্তু একটু পরেই আবার ঝগড়া লেগে যাবে। ক্যারাম খেলতে খেলতে ঝগড়া হবে দুজনকার, দিয়ে আবার ক্যারাম খেলা বন্ধ করে দেবে। আর ভাত চাপিয়ে দিয়েছি, হাজব্যান্ড তো খেয়ে দোকান তো চলে গেছে কখন। আগে তাড়াতাড়ি উঠেছিলাম বলে তাড়াতাড়ি যখন নাস্তা বানানো হয়ে গেছে, ওই জন্য আজকে হাজব্যান্ড 10টার মধ্যেই চলে গেছে দোকানে। এই যে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, বাসন সব মাজা হয়ে গেছে। আর তরকারিটা করে নিই, মানে রান্নাটা করে নিই, করা হয়ে গেলে তারপরে এইটাকে পরিষ্কার করতে হবে। কি অবস্থা দেখবে, অনেক দিন পরিষ্কার করিনি। আর দেখো ঠিক আছে, দেখো এত নোংরা হয়েছে, সব এলোকেচু হয়ে গেছে। দেখো অনেকদিন পরিষ্কার করা হয়নি। কালকে আমার হাজব্যান্ড বললো আগে ফ্রিজটা পরিষ্কার করবে তারপরে কাজ করবে। অনেকদিন ফ্রিজটা মানে একটা কেমন বাজে গন্ধ আসছে ফ্রিজটা দিয়ে, এরকম লাগে ফ্রিজটা পরিষ্কার করবে। তাহলে চলো কাজগুলো গুছিয়ে নিই, তারপর তোমার সঙ্গে শেয়ার করবো ফ্রিজ পরি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো আমি কাজগুলো গুছিয়ে নিই, তারপর তোমার সাথে আবার কথা বলবো। আর এখানে দেখছো এটা আমাদের বিয়ের ফটো, তোমার সঙ্গে পরে একদিন শেয়ার করবো বিয়ের অ্যালবামটা। দেখো এই দেখো, দেখতে পাচ্ছ। চলো ওখানে কাজগুলো গুছিয়ে নিয়ে, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর কাজও কমপ্লিট হয়ে গেছে আমার। আর এখন বাজে 1টা, ওই যে 1টা বাজে। এই যে এখানে মাংস হচ্ছে, আর মটন পাইনি, চিকেন নিয়ে এসছে। এই যে হচ্ছে গেছে, ছেলে মেয়েরা চান করা হয়ে গেছে, কিট্টু এইখানে চান করে রেডি হয়ে গেছে। এবার আমি আমার কাজটা করতে যাই, মানে ফ্রিজটা পরিষ্কার করবো এবার। চলো তোমরা দেখতে থাকো। আর জামা প্যান্ট কাঁচা হয়ে গেছে, জামা প্যান্ট কিন্তু আমরা শুকোর দিইনি, আমি বাইরেতে একটু পরে দেবো। এটাকে করে নিই কাজটা, ফ্রিজটা পরিষ্কার করে নিই, তারপরে জামা কাপড় শুকোর দেবো। চলো করে নিই তাড়াতাড়ি করে।
যে ডাব্বাগুলো ছিল মানে খাপগুলো ছিল সব ধুয়ে দিলাম। আর এখানে জল ঝাড়তে দিচ্ছি। এই যে একটা চাদর পাতলাম, চাদরটার ওপরে জলটা ঝরাতে দিলাম। প্রচণ্ড হাঁপ পেয়ে গেছি। চাদরটার উপরে দিলাম কেন, নাহলে জলগুলো ঝরে এখানে নিচেটা দিয়ে পুরো ভর্তি হয়ে যাবে। ওই জন্য পাখিগুলো ওখানে আছে, তো ওই জন্য এখানে একটা চাদর পাতলাম, চাদরটা পেতে ওগুলো দিলাম, পুর করে দিলাম। এই যে তাহলে পাখি থেকে জল যাবে না কর, ওই জন্য দিলাম। এগুলো একটু জলগুলো ঝরে যাবে। জলটা যখন ঝরবে না, আমি তুয়ালটা নিয়ে এসেছি, এটা করে মুছে নেবো, তাহলে জলটা তাড়াতাড়ি ঝরে যাবে। দিয়ে তারপর ফ্রিজ আবার ঢুকিয়ে দেবো। চলো মুছে নিই। এই যে আমার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো পুরো পরিষ্কার করা হয়ে গেছে।